অনেক অনেক কাল আগের কথা, যখন আকাশ আর সমুদ্রের সীমানা আলাদা করা যেত না, তখন এক বিশাল সাম্রাজ্যের প্রান্তে এক নিঃসঙ্গ বাতিঘর ছিল। সেই বাতিঘরের রক্ষক ছিলেন বৃদ্ধ সোলেমান। লোকে বলতো, সোলেমান কেবল জাহাজের পথ দেখান না, তিনি আসলে সমুদ্রের ঢেউয়ের ভাষা পড়তে পারেন। তার কাছে একটি পুরনো ডায়েরি ছিল, যার পাতাগুলো কখনো শেষ হতো না। একদিন গভীর রাতে যখন সমুদ্র প্রচণ্ড উত্তাল হয়ে উঠল, তখন সোলেমান দেখলেন দিগন্তরেখায় কোনো জাহাজ নেই, বরং নীল রঙের এক বিশাল আলোর স্তম্ভ আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে। তিনি জানতেন এটি সাধারণ কোনো ঝড় নয়, বরং হাজার বছর পর পর আসা সেই মাহেন্দ্রক্ষণ, যখন সমুদ্র তার হৃদয়ের গোপন দরজা খুলে দেয়। সোলেমান তার জীর্ণ নৌকাটি নিয়ে সেই আলোর দিকে রওনা হলেন। মাঝ সমুদ্রে পৌঁছাতেই চারপাশ একদম শান্ত হয়ে গেল, বাতাসের শব্দ থেমে গেল, এমনকি সময় যেন থমকে দাঁড়ালো। তিনি দেখলেন পানির নিচ থেকে একটি কাচের নগরী ধীরে ধীরে উপরে উঠে আসছে। সেই নগরীর দেয়ালে প্রতিফলিত হচ্ছিল পৃথিবীর সমস্ত হারিয়ে যাওয়া স্মৃতি। সোলেমান সেই নগরীর পথে হাঁটতে শুরু করলেন এবং একে একে দেখতে পেলেন তার ছোটবেলার হারানো খেলনা, তার মায়ের হাসি, আর সেই সব মানুষদের মুখ যাদের তিনি বহুকাল আগে বিদায় জানিয়েছিলেন। তিনি বুঝতে পারলেন এই নগরীটি আসলে মানুষের স্মৃতির আধার। সেখানে কোনো দুঃখ নেই, নেই কোনো জরা। কিন্তু নগরীর কেন্দ্রস্থলে পৌঁছে তিনি এক অদ্ভুত সত্যের মুখোমুখি হলেন। সেখানে একটি শূন্য সিংহাসন পড়ে আছে এবং একটি কণ্ঠস্বর তাকে বলছে যে এই স্মৃতির জগৎকে টিকিয়ে রাখতে হলে কাউকে তার বর্তমানকে উৎসর্গ করতে হবে। সোলেমান ভাবলেন, যদি তিনি এখানে থেকে যান, তবে পৃথিবীর মানুষ তাদের স্মৃতি হারিয়ে ফেলবে, তারা ভুলে যাবে ভালোবাসতে এবং একে অপরকে চিনতে। নিজের সুখের চেয়ে মানুষের আবেগকে বড় করে দেখে সোলেমান সেই জাদুকরী নগরী ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। তিনি যখন আবার তার বাতিঘরে ফিরে এলেন, তখন সকালের সূর্য উঠছে। তার ডায়েরির পাতায় তখন নতুন একটি গল্প লেখা হয়ে গেছে, যা পড়ে পৃথিবীর মানুষ আবার স্বপ্ন দেখতে শিখল। সোলেমান বুঝলেন, কিছু কিছু প্রাপ্তি হারানোর মধ্যেই লুকিয়ে থাকে এবং জীবনের সবচেয়ে বড় সার্থকতা হলো অন্যের জন্য নিজের আলোটুকু জ্বালিয়ে রাখা। আজও নাবিকেরা সেই বাতিঘরের পাশ দিয়ে যাওয়ার সময় এক অদ্ভুত শান্তি অনুভব করে, কারণ তারা জানে সেখানে কেউ একজন তাদের স্মৃতি আর স্বপ্নগুলোকে পাহারা দিচ্ছে।